দেখাচ্ছি। হ্যালো, হাই। আজকে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে কিভাবে আমরা ওয়াশিং মেশিনে কম্বল ওয়াশ করতে পারি। আসলে জিনিসটা অনেকে জানেন না যে ওয়াশিং মেশিনে কম্বল ওয়াশ করা যায়। কারণ হচ্ছে কম্বলের আমার পা বন্ধ ছিল না, লুঙ্গি উঠতেছে। তো লুঙ্গি তুলবো না? যেটা বলতেছিলাম যে আমরা কিভাবে ওয়াশিং মেশিনে আপনার কম্বল ওয়াশ করতে পারি। কারণ কম্বলের ওয়েট তো আর 6 কেজি না, হ্যাঁ? যে কম্বলের ওয়েট আপনার 6 কেজির বেশি সেই কম্বলটা হয়তো আপনি দিবেন না। আদারওয়াইজ আপনি যে কোনো 6 কেজি বা 6 কেজির নিচে যে কম্বলগুলো সেগুলো আপনি দিতে পারবেন। শুকনা কম্বল, হ্যাঁ? এখানে লেখাই আছে যে 6 কেজি অনুযায়ী আমি এখানে কাপড় দিতে পারবো। তো যাই হোক সেটা আমি দেখাচ্ছি কিভাবে দেওয়া যায়। সেজন্য আমাকে একটু পানি একটু বেশি নিতে হবে। কম্বলের ক্ষেত্রে একটু পানি বেশি নিতে হয়। তো আমরা একটু পানি বেশি নিব। আর আমি এখানে লিকুইড ইউজ করতেছি। আপনারা চাইলে আপনাদের ডিটারজেন্ট পাউডার যেটা আপনারা ইউজ করেন, যেটা আপনারা ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটা আপনি ইউজ করবেন। তো এখানে এটা আমি দিয়ে দিচ্ছি। ওকে? তো এভাবে দেওয়ার পরে এটাকে আমি জাস্ট দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু রোলিং দিচ্ছি। পানিটা একটু বেশি নিতে হবে কারণ হচ্ছে কম্বলটা ভালো করে এখানে ভিতরে মুভ করতে পারে। ভালো করে যদি মুভ করতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ওয়াশিংটা একটু ইয়ে হবে, মেশিনটা দেখবেন একটু কাঁপবে। সেক্ষেত্রে একটু সুন্দর করে আপনি একটু পানি একটু আপনার লেভেল অনুযায়ী, যেমন এখানে দেওয়া আছে লেভেলটা, এই লেভেল অনুযায়ী লেভেল আপ অনুযায়ী আপনি পানি নেবেন। লেভেল আপ অনুযায়ী আপনি পানি নিয়ে আপনি কম্বলটা দিবেন। সো আমার পানি নেওয়া হয়ে গেছে। আমার মিক্সিংটা হোক, আমার মিক্সিংটা এখানে চলতে থাকুক। তো এভাবে করে আপনাদেরকে আমি নেক্সট স্টেপে দেখাবো কিভাবে আমি কম্বলটা কিনে দিচ্ছি। আপনাদের কাছে আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমার এই কম্বল। এই কম্বলটাই আমার সম্বল। এই সম্বলটা নিয়েই আমি শীতকাল পার করছি। এখন অবশ্য শীত শেষ, তাই এই কম্বলটাকে আমি ওয়াশ করতেছি। তো এখানে এখানে 6 কেজি নেই। হ্যাঁ, আনুমানিকভাবে এটা মেপে আমি নিচ্ছি যে এখানে 6 কেজি নেই। এটা আমি আরো 6-7 বার এটাকে ওয়াশ করছি। আসলে আমি চিন্তা করলাম যে আপনাদেরকে দেখানো উচিত এইজন্য যে কিভাবে করে ওয়াশিং মেশিনে আপনি কম্বল ওয়াশ করতে পারেন। আসলে ব্যাপারটা অনেকেই হয়তো ভয় পায় যে আসলে ওয়াশিং মেশিনে কম্বল দিব, ওয়াশিং মেশিন ওর দিতে পারবে কিনা, দেন এটা কি আসলেই পসিবল কিনা। এই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে আজকে আমি কম্বলটা দিয়ে দেখাচ্ছি। আপনারা যে শুনে অবাক হবেন আমার ঘরে যে তো পাপোশ টাপোশ, তারপর হচ্ছে আপনার এই যে ইয়ে টিয়া যত ধরনের ময়লা কাপড় এগুলো সবগুলোই আমি ওয়াশিং মেশিনে ওয়াশ করি, কোনো সমস্যা হয় না। আসলে দিতে জানলে এবং ওয়াশ করতে পারলেই হয়। ঠিক আছে? তো চলুন দেখা যাক কিভাবে এটি আমি করি। সো প্রথমে আমাকে ইয়েটাকে আপনার কম্বলটাকে একটু রোল করে নিতে হবে। এটা রোল করার কারণ হচ্ছে যাতে আমি ওয়াশিং মেশিনটাকে রোল করে দেখেন কিভাবে দিচ্ছি। এই অটোমেটিকই নিয়ে নেবে যখন খুলবে। ওকে, এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, দেখছেন? অটোমেটিকই নিয়ে নেবে সে ঘুরে ঘুরে। এই যে, এই যে, দেখেন, এই যে, এই যে, এই যে নিয়ে নিছে। আরেকটু বাকি, দেখেন, সে নিয়ে নেবে। অটোমেটিক নিবে, আপনাকে কিছু করতে হবে না যে হারে কিভাবে দিব, চাপা চাপা দিব না এভাবে দিব, কিছুই করতে হবে না। আপনি সব শুধু দিবেন, আপনি শুধু দিবেন, সে তার মতো করে নিয়ে নিবে এবং সে তার মতো করে এটাকে ওয়াশ করে দিবে। আপনি এটা নিয়ে কোনো টেনশনই করতে হবে না যে হ্যাঁ পারবে কিনা বা নিতে পারবে কিনা। আসলে এখানে মেন কথা হচ্ছে আপনি শুকনো কাপড় 10, আপনি শুকনো কাপড় আপনার ওয়াশিং মেশিনে যতটুকু লেখা থাকে 5 কেজি 10 কেজি যতটুকু লেখা থাকে আপনি অতটুকু পরিমাণ দিচ্ছেন কিনা সেটাই হচ্ছে মূল কথা। আমার এটা তো 6 কেজি, তো 6 কেজি ওয়াশিং মেশিন এটা। 6 কেজি ওয়াশিং মেশিনে এখানে আমি 6 কেজি শুকনো কাপড় দিতে পারবো। 6 কেজি মানে হচ্ছে শুকনো কাপড়। শুকনো কাপড় যেটাকে বলে সেটা। আর দেখেন অলরেডি আমার এটা চলতেছে। সে নিয়ে নিচ্ছে। এছাড়াও দেখেন কি পরিমাণ, হ্যাঁ জিনিসটা দেখে কি পরিমাণে ময়লা হচ্ছে। এই যে জিনিসটা দেখলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণে ময়লা মানে আমার গায়ে থেকে এই ইয়ের ভিতরে গেছে, কম্বলের ভিতরে গেছে। আসলে এই পুরো পানিটাই সে অ্যাবজর্ব করতেছে কম্বলটা। পানি লাগবে মনে হয় একটু। হ্যাঁ, তো আমরা আরেকটু পানি বাড়িয়ে নিব কারণ হচ্ছে পানিটা সে অ্যাবজর্ব করে নিছে। সো আমরা আবার একটু পানি দিচ্ছি। আর কি গেল, আসলে দেখেন এইমাত্র আমি এই ওয়াশিং মেশিনের ভিতরে আমার যে কম্বলটা দিয়েছি 6 কেজি
পাশাপাশি দেখেন এটা কি পরিমাণে খুবই স্পিডে ওয়াশ করতেছে দেখেন। এটা নিয়ে আসলেই কোনো টেনশনের কিছু নাই। এটা খুব সুন্দরভাবে আপনাকে ওয়াশ করে দিবে। আসলে পানিটা এবং হচ্ছে আপনার যেই যেটা বলতেছিলাম পানিটা এবং হচ্ছে আপনার যেই এই লিকুইডটা বা যে এটা দিবেন সেটা আপনি কিভাবে দিচ্ছেন এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে দিচ্ছেন। আর পানিটা যদি একটু কম দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোটরটা ঘুরতে একটু সমস্যা দিবে। সো পানিটা আপনার একটু ইয়েতে রাখবেন যাতে স্মুথলি ঘুরতে পরিমাণে পারে। বেশি। পরিমাণের থেকে একটু মানে যেখানে আপনার লেখা থাকে যে পরিমাণটা সেই পরিমাণ অনুযায়ী দিবেন। তাহলেই আশা করি হয়ে যাবে। খুব স্পিডে ঘুরতেছে দেখেন। তো কি পরিমাণে ময়লা উঠতেছে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের মতো। তো এভাবে করে আপনি কম্বল খুব সহজেই ওয়াশ করতে পারেন। কেন এত ভারী, ভারী জিনিস আপনার ওই ওয়াশ করতে হবে এত কষ্ট করে? কোনো দরকার নেই। এখানে জাস্ট আপনি চিপড়ে নিয়ে আপনি ইয়েতে দিয়ে দিলেই হয়ে গেল। আর যাদের অটোমেটিক শুকায় তারা অটোমেটিক শুকিয়ে ফেলতে পারেন। আমার এটা সেমি অটো, তাই অটোমেটিক শুকায় না। তো এই ছিল আপনাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই